শহরের উষ্ণতম দিনে বুকে হিমের হাওয়া, হেমন্তের হাত, দরজায় জানালায় অবিরাম প্রেমের আঘাত। আমি এসেছি, আমি শুধু তোমারই জন্য, শুধু তোমারই জন্য। স্বপ্ন স্বপ্ন ছেঁড়া ছেঁড়া মেঘ তোমার চোখের তারায় ছড়িয়ে দেব প্রেম বলে আমার প্রেম, শুধু তোমারই জন্য, শুধু তোমারই জন্য, শুধু তোমারই জন্য। শাওন হলো একটি মেয়ের নাম, তার সারা গায়ে মেঘের বদনাম। তাই সে দিল কদম ফোটা দিন, শাওন আমার কুল হারানো ঋণ। শাওন বুকে বাঁধন মানে না, ভাসান দিয়ে যা রে শাওন, ভাসান দিয়ে যা, ভাসান দিয়ে যা। মেঘলা বিকেলে বিষাদ এসে দাঁড়ায় জানালায়, বলে কেমন আছো বন্ধু আমার সংসারী বিছানায়। ভুলে গেছো সেই মেঘেদের দিন, মেঘলা মেয়ের নাম। ভুলে যাওয়াটাই নিয়ম তোমার, ভুলবেই জানতাম। মেঘলা বিকেলে, মেঘলা বিকেলে। ঢাল ঢাল, ওরে অন্তত এক পশলা ঢাল। এখানে যে একজন ব্যাকুল হয়ে বসে আছে। তোর ডাকে মেঘ সাড়া দেবে না। যা কাঠখোট্টা মানুষ তুই, তোর এই প্রখর তাপে এই মেঘ পালিয়ে যাবে সুদূর উত্তরে বা পশ্চিমে। আর তারপর দেখা যাবে মরুভূমির উপরে চম্পট নিয়েছে মেঘ, বৃষ্টির পসরা নিয়ে। তাছাড়া তোর এসব মেঘ বৃষ্টি পোষাবে না। তুই বরং এই তোর রং তুলে নিয়ে মডার্ন আর্টের চর্চাই কর। তা আজকে মেঘ বৃষ্টি এসব চর্চা করেই পেট ভরাবেন বলে ঠিক করে ফেলেছেন? মা যদিকে চান করতে যেতে বলছেন সেদিকে খেয়ালই নেই। এবার কিন্তু বিস্তু পিয়াজ জাগবে। বাপ রে, আগ্নেয়গুলি সেরেছে। দয়া করে 1 ঘন্টা ধরে জল খালি করবেন না, পেটে ছুঁচো দৌড়চ্ছে। মেঘ নয় সেই চেনা চুল ওড়ে আকাশে তুষার কালো, সেই চেনা চেনা চোখের পাতায় বিকেলটা থমকালো। মেঘ নয় সেই চেনা চুল ওড়ে আকাশে ধূসর কালো, সেই চেনা চেনা চোখের পাতায় বিকেলটা থমকালো। থমকে সময় কেন না শাওন দেখছে আমার মুখ, থমকে সময় কেন না শাওন দেখছে আমার মুখ। কেমন আছো এই জিজ্ঞাসা নিয়ে বিপন্ন উৎসুক, বিপন্ন উৎসুক। মেঘলা বিকেলে, মেঘলা বিকেলে। শাওন, তোমার ছোট মেয়ে আজ আবার খেপেছে। ওকে নিচে নামানো মুশকিল হবে। ঠেলে ঠেলে তো চান করতে পাঠালাম। দাঁড়া। এই শাওন, কি হলো কি? আরে ছাড়ো না, ও সময় মতো আসবে, আমরা শুরু করি। খিদে পেয়েছে। সত্যি মেয়েটা যে কেন এমন হলো কে জানে। আরে বাবা, শ্রাবণের প্রথম রাতে জন্ম, মেঘের সাথে ওর নারীর টান।
দাদার অ্যাক্সিডেন্টের পর থেকে ও যেন আরো কোথায় হারিয়ে থাকে। ওর গান, ওর বৃষ্টি, ওর আকাশ ছাড়া আর কোনো কিছুই ওকে ছুঁতে পারে না। সত্যি শরৎ আমার কোল খালি করে দিয়ে গেছে, কিন্তু ওর কষ্টটা যেন আমার চেয়েও বেশি। মেয়েটা তো সারাদিন দাদা দাদা করেই পাগল থাকতো। থাকতে দাও ওকে ওর মতো। যে চলে গেছে সে তো আর ফিরে আসবে না, যে রয়ে গেছে সে জানিয়ে খুশি থাকে তাই নিয়ে থাকতে দাও। মা, হ্যাঁ মা, এসে গেছে। আয় এদিকে। মা আমার খুব খিদে পেয়েছে। বল। যাক, শুনে আমি খুব খুশি হলাম। তোর তাহলে খিদে টিদে পায়। যাক, বস। হ্যাঁ, বস, অনেক বস। করে দিয়েছি, বস। আমরা শুরু করে দিয়েছি। তুই নিশ্চয়ই আমার নামে চুগলি করছিলিস। ইস, আমার বইয়ে গেছে। আজে বাজে লোকেদের নিয়ে আমার মাথা ঘামাবার সময় নেই। কি হচ্ছে কি? আগো, কি গরম পড়েছে না? গোমরটা যে কবে কাটবে কে জানে। খবরের কাগজে ছাপিয়ে দিয়েছে কি? বঙ্গোপসাগরে বর্ষা আসিয়াছে। 3-4 দিনের মধ্যেই কলকাতার বুকে আশ্রয় পড়ি। ব্যাস, শাওন, তবে তোমার সব চিন্তা শেষ। তোমার বয়ফ্রেন্ড এসে পড়লো বলি। তুই চুপ কর, কিছু বলিস না। তোর এই দাড়িওয়ালা বন্ধুগুলোর থেকে অনেক ভালো। বছরের পর বছর যেন সাহানি করে না। ইস! মেঘলা বিকেলে বিষাদ এসে দাঁড়ায় জানালায়, বলে কেমন আছো বন্ধু আমার সংসারী বিছানায়। ভুলে গেছো সেই মেঘেদের দিন, মেঘলা মেয়ের নাম। ভুলে যাওয়াটাই নিয়ম তোমার, ভুলবেই জানতাম। মেঘলা বিকেলে, মেঘলা বিকেলে, মেঘলা বিকেলে, মেঘলা বিকেলে, মেঘলা বিকেলে, মেঘলা বিকেলে। এই নে বাদাম। বাদাম না বাবা, মোটা হয়ে যাবো। এ কি রে, এ তো ভূতের মুখে নাম নাম। তুই আবার কবে থেকে এসব নিয়ে চিন্তা করছিস? আরে না রে, কলেজে ত্রিনা বলছিল স্লিম থাকতে গেলে নো নাটস, নো ফ্রাইড স্টাফস, ইভেন নট কোল্ড ড্রিঙ্কস। সে কি রে, তাহলে তো আগে মরতে হবে। আমরা ত্রিনাকে তাই বললাম আমি, স্লিম ট্রিম বাবা তুমিই থাকো, আমার মতন তুচ্ছ নারীর দ্বারা এই সব ত্যাগ হবে না। এই দিদি, তোরা আজকাল আর আর্ট ক্যাম্প ট্যাম্প করছিস না তো? সেই লাস্টবার রে বারুইপুর গেছিলাম যখন, দারুণ লেগেছিল আমার। কি সুন্দর তোরা খোলা আকাশের নিচে বসে রং তুলি নিয়ে আঁকি বুকি কেটে চলেছিলিস। যা গরম। এই তো বর্ষা আসছে। তোর আবহাওয়াবিদদের মুখে ছাই দিয়ে মেঘ চলে গেছে উৎকল তটে। আমি বলছি দেখ, এই রোববারের মধ্যে বৃষ্টি হবেই। মেঘ এসে তোর কানে কানে বলে গেছে বুঝি? না রে, আই ক্যান ফিল ইট। চল না একটা আর্ট ক্যাম্প ম্যানেজ করি। মন্দ বলিসনি তো। বিষয় হবে প্রথম বৃষ্টি। অবশ্য যদি আদৌ বৃষ্টি হয়। রূপটা কই, তোমার ছবিতে তো মেঘ নেই। কই শাওন, তোমার আকাশে তো বৃষ্টিই নেই। এক কাজ করো, তুমি বরং তোমার এই সুন্দর খোলা চল নিয়ে আমার সামনে বসে যাও। বৃষ্টি না হোক ক্ষতি নেই, তোমার ছবি তো আঁকি। মোটেই না, আমি কি তোমার মডেল নাকি? এই একদূর লোভ দেখি বৃষ্টির জন্য এনেছো, মাসুল তোমায় দিতেই হবে। এবার শোন, পুরোপুরি বোকা বনে গেছে। শাওন রে, এতগুলো লোককে কথা দিয়ে নিয়ে এলি বৃষ্টি হবে বৃষ্টি হবে, কোথায় তোর বৃষ্টি? আমি যখন বলেছি বৃষ্টি হবে তখন ডেফিনেটলি হবে। এই শাওন, মেঘের সঙ্গে তোমার ডিরেক্ট হটলাইন আছে নাকি? এই থাকলে প্লিজ একটু আগে থেকে জানিও, গরম গরম তেলে ভাজা ভাজতে দেবো। আরে বৃষ্টির সময় গরম গরম তেলে ভাজার মুড়ি যা জমবে না। রূপদা আপনিও? সবাই ওর পেছনে কেন লেগেছে বলো তো? বৃষ্টি না নাই হলো, কিন্তু কত সুন্দর জায়গাটা খুঁজে খুঁজে বের করেছে। সব তুমি এদের কথা একদম কান দিও না। আমি যখন বলছি বৃষ্টি হবে তখন হবে হবে হবে। আজ বর্ষার প্রথম দিন, হাওয়ায় আমি বৃষ্টির গন্ধ পাচ্ছি। আজ বৃষ্টি হবেই হবে। থমকে আছে মেঘ এবং থমকে গাছের পাতা,
আছে মাটি নাকি বৃষ্টি লেখার খাতা থমকে আছে মেঘ এবং থমকে গাছের পাতা থমকে আছে মাটি নাকি বৃষ্টি লেখার খাতা অপেক্ষাকার আজ বিকেলে থমকে নদীর জল কলসি সখী আজ বলেনি জলকে যাব জল আচড়াইনি আকাশটা চুল ঝাঁকড়া কালো মাথা থমকে আছে মাটি নাকি বৃষ্টি লেখার খাতা মেঘ সাজালো আকাশ বাড়ি জলের রঙে ঢঙে আসবে তুমি জলের ঘরে গোপন নিমন্ত্রণে মেঘ সাজালো আকাশ বাড়ি জলের রঙে ঢঙে আসবে তুমি জলের ঘরে গোপন নিমন্ত্রণে চোখের নিজে শুকিয়ে গেছে কান্না জলের দাগ দু চোখ জুড়ে আজ বেলা মেঘলা দিয়ে যায় প্রতীক্ষাতে সন্ধে নামে মেঘেরা জল পাতা থমকে আছে মাটি নাকি বৃষ্টি লেখার খাতা শুধু তোমারই জন্য তোমারই জন্য এক্সকিউজ মি, এখানে ছবি আঁকার বিষয় কিন্তু আমি নই।
You're supposed to catch the nature on paper. আমাকে নয়। তাই তো করছি। আসলে আপনাকে এখানে পুকুরের ঘাটে একা একা বসে থাকতে দেখে মনে হলো যেন প্রকৃতিরই এক অঙ্গ। আকাশ চ্যাটার্জি। শাওন, আপনাকে তো আগে কখনো দেখেছি মনে হচ্ছে না। আসলে আমি এখানে ঠিক নিমন্ত্রিত নই, আমি আমার এক বন্ধুর সঙ্গে এসেছি। সে শিল্পী মানুষ, সবুজের খুঁজে কোথায় হারিয়ে গেছে। আপনি ছবি আঁকছেন না? না, আমার দিদি আর্টিস্ট, গভর্নমেন্ট আর্ট কলেজে পড়ান। আমি ঠিক সেভাবে এখানে কাউকেই চিনি না। বিদেশ থেকে মাসখানেক হলো এখানে এসেছি, একটা ছোটখাটো আর্ট গ্যালারি খুলছি। ছবি আঁকাটা এখনো সেভাবে রপ্ত হয়নি, কিন্তু তবু আঁকি। যখন যা মনের মধ্যে ধরে রাখতে ইচ্ছে করে কাগজ আর তুলিতে ধরে রাখি। তাহলে তো আপনার একটা স্টিল ক্যামেরা কিনে রাখা উচিত, বা জাপানিজদের মতো একটা ছোট্ট ভিডিও ক্যামেরা। যখন যা ইচ্ছা করবে ধরে রাখবে। আর যেমন আপনাকে দেখে ছবি আঁকতে ইচ্ছে করলো, নিজে তো খুব ভালো ছবি আঁকতে পারি না, একটা আর্ট গ্যালারি খুলছি। দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন আর কি। যে ছবি নিজে আঁকতে পারি না সেটা অন্তত দেওয়ালে সাজিয়ে তো রাখতে পারবো, খুঁজে খুঁজে এনে, সাতরাজার ধন মানিকের মতো। আমি তাহলে এখন ক্যাম্পে ফিরে যাই, দেখি রান্না বান্না কি হচ্ছে। না না, আপনি বসুন, আমি একাই চলে যাব। Dere dere tadim tadare dani nita tana dere tadare dani tadiyare ta magare ga sare ni sare magare pa magare ni ni da ba magare ga sare ma ba ni za pani pa za ni za pani sare ni da ba da magare ga sare ma pa ni ma pa ni sare re ma pa ni za re ma pa ni za re ma pa ni za বলেছিলাম বৃষ্টি হবে, আমি বলেছিলাম। You dance wonderfully. এক্সকিউজ মি, আমি বৃষ্টি পড়ে একা থাকতেই ভালোবাসি। আচ্ছা, আপনি কি পড়েন? কলেজে হিস্ট্রি অনার্স সেকেন্ড ইয়ার। আপনার আর কিছু জানার আছে? I'm sorry.
আসলে আপনাকে যত দেখছি তত আপনাকে আরো ভালো করে জানতে ইচ্ছে করছে। আপনি সাউথে থাকেন তাই না? হ্যাঁ। আচ্ছা, ফেরার পথে ক্যান আই ড্রপ ইউ হোম? জি আই এম সরি, আমাকে দিদির সঙ্গে বাড়ি ফিরতে হবে, তাহলে বাবা রাগ করবেন। অ্যান্ড মোর ওভার ইট ইজ এ স্ট্রিক্ট ইনস্ট্রাকশন, দিদিকে আর আমাকে একসঙ্গে বাড়ি ফিরতে হবে। এক্সকিউজ মি, আমি দেখি ওরা সব কোথায় গেল। মেঘ, বৃষ্টি, শাওন, আরে রূপটা কোথায় রে? সে তখন থেকে দেখছি না। ও তো বৃষ্টি থামতে বেরিয়ে পড়লো। শাওন হলো একটি মেয়ের নাম, তার সারা গায়ে মেঘেরই বদনাম। তাই সে দিল কদম ফোটা দিন, শাওন আমার কুল হারানো ঋণ। ইস, আমি ভাবছিলাম কোথায় হারিয়ে গেলেন। তা হঠাৎ ছবি আঁকা ছেড়ে কবিতা, কি না। ব্যাপার? তুমি দেখছি সত্যি বৃষ্টি কন্যা, ঠিক বৃষ্টি এনে দিলে। আর এই দেখো, আমি তোমার কথা শুনিনি, আমার সমস্ত ক্যানভাসটাই ধুয়ে মুছে গেছে। তাও তো প্রথম বৃষ্টি জলে মুছে গেছে, অতি আঁকুন না। নিন, এবারে দক্ষিণ হস্তের কাজটা আপাতত সেরে ফেলুন। ইস, একদম দিলে মাটি করে। এই দেখো কি সুন্দর আমি শাওনের সঙ্গে কাব্যি করছিলাম। ওর সঙ্গে কাব্যি করে লাভ নেই। ওর মতে আর্টিস্ট মাত্রই হচ্ছে বুড়ো মানুষ, দাড়িওয়ালা, চান টান করে না, কাঁধে লম্বা ঝোলা ব্যাগ। এই ও মেয়ে মোটেই বলেনি। এই সেদিন বলিসনি? মজা করছিলাম। আরে এ তো দেখছি এক দাড়িহীন শিল্পী। একে কি মেঘ নিয়ে এলো? না, শাওন। না, আমি রবাও তো, আমাকে মল্লার এনেছে। তা মেঘই আনুক আর মল্লারি আনুক, ভাই তুমি ভাই আমাদের শিল্পীদের দেওয়া চিরকালের যে বদনাম তা কিন্তু খণ্ডন করেছে। আমি এমনি মোটেই বলিনি। Can I have your telephone number, please? 463280. I'll see you later. এবার কি শোনালাম? শুধু তোমারই জন্য। Hi. Come on in. It's okay, মা, বাস এক্ষুনি চলে আসবে। Come on in. তারপর কেমন আছেন বলুন? ভালো। আপনার খবর কি? আপনি তো আর ফোন করলেন না। আর আপনার সেই আর্ট গ্যালারি কতদূর? জায়গা নিয়ে একটু প্রবলেম হচ্ছে, কিন্তু সেটা সলভ হয়ে যাবে। মোল্লারদা বলছিলেন আপনি নাকি ইংল্যান্ডেই মানুষ। তা এত ভালো বাংলা বলেন কি করে? আপনি বৃষ্টি ভীষণ ভালোবাসেন তাই না? শ্রাবণের প্রথম দিনে আমার জন্ম, সেদিন নাকি আকাশ ফেটে বৃষ্টি হয়েছিল। মাকে হাসপাতালে নিয়ে যাওয়া যাচ্ছিল না, তাই আমার নাম শাওনি। ছোটবেলায় দাদা মেঘপরীদের গল্প বলতো, আর আমি ভাবতাম আমিও তাদের মধ্যে একজন মেঘপরী। একদিন এই মেঘপুরীর গল্পটা তোমার কাছ থেকে শুনবো। আপনি ওই সামনে ডান দিকে রাখবেন। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার একজন বন্ধু নার্সিং হোমে ভর্তি আছে, তাকেই দেখতে যাচ্ছি। সামনে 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 নামবো। এখানে নামবো, সামনে নামবো। স্টপ। সরি, ডিড উই মিস ইওর স্টপ? অফ কোর্স। এনিওয়ে থ্যাঙ্কস। আমি তো ভাবতেই পারিনি আমাদের এরকম করে দেখা হবে। হঠাৎ করে নয় তো, আমি তোমাদের বাড়ি গিয়েছিলাম, তোমার বাবা বললেন যে তোমাকে বাস স্টপে পেয়ে যাবো। আচ্ছা, আসি তাহলে, আবার দেখা হবে। বাই।
হ্যালো হ্যালো হ্যালো, আমি আকাশ কথা বলছি। শাওনি। হ্যাঁ বলছি। হ্যালো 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 আকাশ, আমি শাওনি বলছি। শাওনি, আজ তোমার সঙ্গে দেখা করতে ভীষণ ইচ্ছে করছে। আজ বিকেল 4টে নাগাদ আমি তোমাদের বাড়িতে আসবো। আই এম ভেরি সরি আকাশ, আজকে আমার একদম সময় হবে। আচ্ছা রুট ছেলে তো ফোনটা রেখে দিল, আসুক আজকে বিকেলে। দেখাচ্ছি মজা। হাই। একাডেমিতে বারিশওয়ালা নাটকটা হচ্ছে। থট ইউ উড এনজয় ওয়াচিং ইট। আই এম সরি আকাশ, আমি তো যেতে পারবো না, মা রাগ করবে। নো প্রবলেম, উইল ডু হোয়াটএভার ইউ ওয়ান্ট টু। শাওন, কার সঙ্গে কথা বলছিস? কে? মাসিমা নমস্কার, আমি শাওনের নতুন বন্ধু আকাশ। ওমা, ওকে বাইরে দাঁড় করে রেখেছিস কেন? ভেতরে ডাকবি না? এসো এসো, ভেতরে এসো বাবা, এসো বসো। কি রে, থমেলে দাঁড়িয়ে আছিস? ওকে বসতে বল। মাসিমা, হ্যাঁ ক্যান আই টেক শাওন আউট? বিকেলের মধ্যে বাড়ি ছেড়ে দিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। মা কিন্তু, আরে সারাদিন তো বইয়ের মধ্যে মুখ বুজে পড়ে আছিস, যান একটু ঘুরে আয়, ভালো লাগবে। মাসিমা, মেসমশাই কোথায়? গতবার যখন এসেছিলাম ওনার সঙ্গে আলাপ হয়েছিল। হ্যাঁ, উনি এখনো অফিস থেকে ফেরেননি। কি হলো, চেঞ্জ করে নে। বসো বাবা। থ্যাংক ইউ। তোমরা কি এক কলেজে পড়ো? না, আমাদের আর্ট ক্যাম্পে দেখা হয়েছিল। ও, সেই আর্ট ক্যাম্প। যাক বাবা, মেঘ সরেছে তাহলে। আমি তো ভাবছিলাম আজ সারাদিন মেঘ কাটবেই না। আজ কিন্তু আমি তোমার মেঘপরীদের গল্পটা শুনবই। বাবা, আপনার এখনো মনে আছে? শাওন, আই হ্যাভ আ রিকোয়েস্ট, উইল ইউ প্লিজ কল মি তুমি? অফ কোর্স, আমার ওসব আপনি টাপনি বেশি ভালো লাগে না, কিরম যেন হাঁপিয়ে উঠি। আচ্ছা, এবার বলো তোমার মেঘপরীদের গল্প। ছেলেবেলায় দাদা আমাকে রোজ এই গল্পটা একটু একটু করে বলতো। বৃষ্টির গল্প। আকাশে 7 রঙের 7টা পরী ছিল। তারা সারা দিন ধরে আকাশে খেলতো মেঘের সাথে। মেঘের ওপর মেঘ সাজিয়ে ঘর বানাতো, আরো নানা রকম আকার। কখনো বা দল ছুট এক হাতি, কখনো বা এক দল হরিণ, আবার কখনো বা কলসি কাকের এক মেঘ। মেঘের ওপর মেঘ, মেঘের ওপর মেঘ, মেঘের উপর মেঘ সাজিয়ে চলত। সূর্যি মামা তাদের রোজ বলতো, এত মেঘ এক জায়গায় করো না, কোন দিন কোন অঘটন ঘটে যাবে। আকাশ কি এত ভার সইতে পারে? কিন্তু পরীদের কোনো কথা কানেই যেত না। তারা মেঘের উপর মেঘ সাজিয়েই চলত, কোনো ক্লান্তি নেই, কোনো বিশ্রাম। একদিন একদল হাওয়া এসে বলল, এমন করো না মেয়েরা, তার চেয়ে বরং কিছু মেঘ আমায় দাও, আমার সঙ্গে উড়িয়ে নিয়ে অন্য কোথাও নিয়ে যাব। কিন্তু কোনো কথা পরীরা কানেই নিল না, হেসেই উড়িয়ে দিল তারা হাওয়ার কথা। আবার মেতে উঠল তাদের আপন খেলায়, মেঘের উপর মেঘ সাজিয়ে। তারপর একদিন মেঘের চূড়ো ঢেকে দিল সূর্যি মামার মুখ। আচ্ছা, আকাশ কি এত ভার সইতে পারে? কড়কড় কড়কড় করে ভেঙে পড়লো মেঘের প্রাসাদ। বৃষ্টি হয়ে ধুয়ে গেল সব খেলা, ভিজিয়ে দিল 7 পরীর খোলা আঁচল। মেঘের জন্য পরীদের মন ভারী খারাপ। তাদের খোলা ভিজে আঁচল ছড়িয়ে দিল তারা মাটি অব্দি। ওই যে আমরা রামধনু দেখি না, ওদের কষ্ট দেখে সূর্যি মামা আবার বানাতে লাগলেন মেঘ, জলের থেকে বিন্দু বিন্দু ধার নিয়ে। মেঘপরীরা মেঘ পেয়ে মেতে উঠলে আবার খেলা। ভুলেই গেল আগের কথা, যতদিন না মেঘ বাড়ি ভেঙে পড়ে আবার আকাশ থেকে। তুমি সত্যিই মেঘপরী। আকাশ, তোমার বৃষ্টির সব থেকে কি ভালো লাগে? বিদ্যুৎ, কেমন আলোর ঝলকানি একটা ছুরির ফলার মতো আকাশটাকে চিরে টুকরো করে দেয়।
জন্য কখন থেকে অপেক্ষা করছি। হাউস অফ কমন্সের বাইরে কি লেখা আছে জানো? I detest every word that you say, but I shall fight unto death to see that you have the right to say. আরে বাবা, তোর এত দেরি হলো কেন? তবে আমরা আড্ডা জমি নিয়েছিলাম। আমরা কি আলোচনা করছি জানিস? দি স্যালিয়েন্ট ফিচার্স অফ ব্রিটিশ পার্লিয়ামেন্ট। আচ্ছা আকাশ, টনি ব্লেয়ার সম্বন্ধে আমাদের ওখানকার ইন্ডিয়ান কমিউনিটির কি ওপিনিয়ন? মানে ওনার বাবা, তোমার ফোন। বাস হয়ে গেল, দুদণ্ড আড্ডা দেবো, তার উপায় নেই। এনিওয়ে, আমি ফোনটা অ্যাটেন্ড করে আসি। প্লিজ তোমরা বসো, আমি আসি। আকাশ, তোমার আর্ট গ্যালারির খবর কি? ভালো, আগামী মাসের মধ্যে রেডি হয়ে যাবে। আশা করছি 15 তারিখের মধ্যে ইনঅগ্রেট করব। বাহ, তুমি কি কোনো পার্টিকুলার মিডিয়াম পছন্দ করো নাকি? আমার ওয়াটার কালার বেশি পছন্দ, কিন্তু অয়েলের মধ্যে একটা ইনার স্ট্রেংথ আছে যেটা আমার ভীষণ এনহান্সিং বলে মনে হয়। কার আঁকা ছবি তুমি সবচেয়ে বেশি পছন্দ করো? ভ্যান গগ। ও, একটা মানুষের ইনার টর্মেন্ট তার প্রতিটা ব্রাশ স্ট্রোকের ভেতর দিয়ে কি করে বেরিয়ে আসতে পারে ভাবা যায় না। অ্যামেজিং। আকাশ, তোমার আলু চপ, বেগুনি সব রেডি, খাও। ওয়াও, আকাশ বলেছিল ওর নাকি কদিন ধরে খুব মায়ের হাতের বেগুনি খেতে ইচ্ছে করছে। তো ও তো আর 7 সমুদ্র পেরিয়ে মার কাছে যেতে পারবে না, তাই আমি ওকে তৈরি করে খাইয়ে দিলাম। ইস, অমৃত। মাসিমা, আপনিও বেগুনিতে পোস্ত দেন? ঠিক আমার মায়ের মতো। বাবা, তুমি তো দেখছি একবারে হেসেলের মধ্যে ঢুকে পড়েছো। তারপর ওমা, বৃষ্টি নাচছে। কি কি? তোমরা তো কেউ খাচ্ছই না, তখন থেকে আমি একা একা খেয়ে চলেছি। বৃষ্টি নামছে, শাওনের কি এখন আর তেলে ভাজা খাবার মুড আছে? ছাদে দৌড়লো বলে। খবরদার নয়, গতকালই কিন্তু জ্বর জ্বর ভাবছিল, একদম ছাদে যাবে না। আরে বৃষ্টি, তেলে ভাজা, ব্যান, এরকম একটা দিনে ও সব গান ধর, গান ধর। ঠিক বলেছো বাবা। শাওন, একটা গান। বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে পাগল করে। বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে পাগল করে। বৃষ্টি পড়ে পাতার পরে টুপটাপ ঝরঝর। বৃষ্টি পড়ে বাইরে এবং বুকের ভিতর। বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে পাগল করে। বৃষ্টি পড়ে পাতার পরে টুপটাপ ঝরঝর। বৃষ্টি পড়ে বাইরে এবং বুকের ভিতর। বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে পাগল করে। বৃষ্টি আমার ছেলেবেলার বকুল বনের সই। হাওয়ায় হাওয়ায় আজকে খুশি, আকাশটা থই থই। বৃষ্টি আমার ছেলেবেলার বকুল বনের সই। ভাঙলো বাঁধন আমার বাঁধন, আগল ভাঙা ঘর। ভাঙলো বাঁধন আমার বাঁধন, আগল খোলা ঘর। বাইরে যাব বন্ধু ডাকে, ডাকছে তেপান্তর। বৃষ্টি পড়ে বাইরে এবং বুকের ভিতর। বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে পাগল করে। বৃষ্টি পড়ে পাতার পরে টুপটাপ ঝরঝর। বৃষ্টি পড়ে বাইরে এবং বুকের ভিতর। বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে পাগল করে। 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 বৃষ্টির আমার সব থেকে কি ভালো লাগে বুঝে পাই না। কখনো
কখনো মনে হয় জলের ছাপটা, আবার কখনো মনে হয় পাতার উপর বৃষ্টি পড়ার আওয়াজ। কি দারুণ লাগে। শোনো, শুনতে পাচ্ছ? জানো তো, আমার দাদা বৃষ্টিতে একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। দাদা খুব ভালো গান গাইতো। দাদা মারা যাওয়ার পরে ভেবেছিলাম আর কোনোদিনও বৃষ্টিতে ভিজবো না, কিন্তু পারিনি। আসলে ওই তো আমায় শিখিয়েছিল বৃষ্টিকে ভালোবাসতে, সেই ছোট্টবেলা থেকে। আমার সব সময় বলতো, তুই তো আমাদের বাড়ির এক টুকরো বৃষ্টি ভরা মেঘ। আজ আজ শুধু রয়ে গেছে সেই তানপুরাটা। সেই গান আর শুনতে পাই না। তাই যেন মনে হয় ওই তানপুরাটাই আমার সবচেয়ে কাছের বন্ধু। বৃষ্টি কত সুন্দর, অথচ কি ভয়ঙ্কর। শাওন, আচ্ছা থাক, পরে বল। এই রে, ঝড় উঠেছে, ছাদে অনেক জামা কাপড় মেলা আছে। তুমি একটু বসো, আমি এক্ষুনি আসছি। ঘরে সবকিছু পড়ে চুরমার হয়ে গেছে, আর তুমি এখনো বসে টিভি দেখছো? Did you hear them falling? তুমি কি কিছু শুনতে পাও না নাকি? Are you deaf? Yes. What? What yes? I am deaf. আমি কানে শুনতে পাই না। যখন খুব ছোট ছিলাম তখন একবার বাজ পড়ে আমার কানের টিম্প্যানিক মেমব্রেনটা ফেটে যায়। শকের ফলে দুটো নার্ভও ড্যামেজড হয়ে যায়। আমি লিপ রিড করতে পারি। লন্ডনের স্কুল অফ হিয়ারিং ইম্পেয়ার্ডে পড়াশোনা করেছি। ছোটবেলা থেকে অভ্যেস হয়ে গিয়েছিল আর আসলে সাউন্ডের তো কোনো মেমোরি নেই, তাই কখনো কোনো রকমের অসুবিধা হয়নি। কিন্তু তোমার সঙ্গে দেখা হওয়ার পর বারবার মনে হয়েছে যে যদি একবার তোমার গলার স্বরটা শুনতে পেতাম। তুমি গান গাও, আমি তোমাকে দেখি, সুরটা কি সেটা
বোঝার চেষ্টা করি। আসলে এই কথাগুলো আমি তোমাকে এর আগে বহুবার বলার চেষ্টা করেছি, কিন্তু পারিনি, ভয় পেয়েছি। তুমি আমাকে দূরে সরিয়ে দেবে। শুধু তোমার জন্য Water, rainbow. Water. শাওন, কি ব্যাপার? বলছি একদম ইমোশনালি ক্যারিড অ্যাওয়ে হয়ে যাস না। মানে একটা মানুষ ভেবে দেখ, একটা মানুষ তার একটা অনুভূতি, মানে একটা খুব ভালো অনুভূতি তার নেই, জাস্ট নেই। এত ভালো সুন্দর একটা একটা অনুভূতি টোটালি অ্যাবসেন্ট। পৃথিবীটা তার কাছে নিস্তব্ধ। মানে সেরকম একটা মানুষকে সহানুভূতি দেখানো যায়, কিন্তু বাপি, আমি জানি মা আর তুমি দুজনেই ভাবছো যে তোমাদের শাওন হয়তো ইমোশনাল হয়ে পড়ে একটা ভুল কাজ করে বসবে, কিন্তু কিন্তু বিলিভ মি বাপি, যে মুহূর্ত থেকে আমি শুনেছি যে ওর দুনিয়াটা শব্দহীন, ঠিক ঠিক সেই মুহূর্ত থেকে আমি যেন ওকে কিরম অবাক হয়ে দেখে যাচ্ছি। And the more I see him, the more I want to be a part of his world. ঠিক আছে, বাট আর ইউ শিওর মামুনি যে এটা তোর ওর প্রতি সিম্প্যাথি না? জানো বাবু, প্রথম দিন থেকে আমি শুধু কথা বলে যেতাম, একা অনর্গল। আর তোমরা তো জানো বৃষ্টি দেখলে আমার পাগলামো, অথচ এই বৃষ্টি ওর কাছে কি ভয়ঙ্কর। কিন্তু এক মুহূর্তের জন্য ওর চোখে মুখে তার ছাপ দেখিনি। আমার সাথে বৃষ্টিতে ভিজেছে, আমার পাগলামোকে প্রশ্রয় দিয়ে গেছে দিনের পর দিন। ভাবি, একটা মানুষ কি আপ্রাণ চেষ্টা করে গেছে আমার শব্দের দুনিয়াকে জানতে, বুঝতে। হয়তো হয়তো কত কথাই আমার বোঝেনি, শুধু আমি ওর দিকে তাকিয়ে কথাগুলো বলিনি বলে। হয়তো হয়তো কত কিছু বলতে চেয়েছিল কিন্তু বলেনি বা বলতে পারিনি। এই ভয় যদি আমরা ওকে দূরে সরিয়ে দিই। শাওন, শাওন, মানে এই কথাগুলো এখন খুব সহজ মনে হচ্ছে, খুব নতুন মনে হচ্ছে। জাস্ট থিঙ্ক ওয়ান্স, যদি যদি মনে কর ভবিষ্যতে কোনো সময় ওর প্রতি তোর সামান্যতম বিরক্তিও আসে, তাহলে আকাশের কি হবে ভেবে দেখেছিস? বাপি, আমি জানি তোমরা সবাই ভাবছো তোমাদের শাওন একটা কম্প্রোমাইজ করতে চলেছে ভালোবেসে, কিন্তু আমি দেখছি আমার চোখের সামনে একটা নতুন দুনিয়া খুলে যাচ্ছে, লেয়ার আফটার লেয়ার। বাবা, ছোট্ট ছাউনটা কোন বড় হয়ে গেল।
লাভ ইউ বাপি। Oh dear. যদি ছুঁয়ে যায় তোমার দুখানি হাত, আমার এখানে দীর্ঘ বৃষ্টিপাত। যদি ছুঁয়ে যায় তোমার দুখানি হাত, আমার এখানে দীর্ঘ বৃষ্টিপাত। যদি ছুঁয়ে যাও রিক্ত এ ডালপালা, আমার শাখায় ফুলের আগুন জ্বালা। যদি ছুঁয়ে যাও রিক্ত এ ডালপালা, আমার শাখায় ফুলের আগুন জ্বালা। সারাদিন সারা রাত যদি ছুঁয়ে যায় তোমার দুখানি হাত, আমার এখানে দীর্ঘ বৃষ্টিপাত। জীবনের ঢেউ ওঠে পড়ে ভাঙে আমার রাত্রি দিন, অথচ কেমন নিরালা শব্দহীন। জীবনের ঢেউ ওঠে পড়ে ভাঙে আমার রাত্রি দিন, অথচ কেমন নিরালা শব্দহীন। তুমি ছুঁয়ে দিলে বেজে ওঠে শব্দার, আমার শরীরে সাতসুরে ঝংকার। তুমি এনে দিলে শব্দের অনুভব, আমার দু চোখে বৃষ্টির উৎসব। যদি ছুঁয়ে যায় তোমার দুখানি হাত, আমার এখানে দীর্ঘ বৃষ্টিপাত। যদি ছুঁয়ে যাও রিক্ত এ ডালপালা, আমার শাখায় ফুলের আগুন জ্বালা। সারাদিন সারা রাত যদি ছুঁয়ে যায় তোমার দুখানি হাত, আমার এখানে দীর্ঘ বৃষ্টিপাত। যদি ছুঁয়ে যায় তোমার দুখানি হাত, আমার এখানে দীর্ঘ বৃষ্টিপাত। শহরের উষ্ণতম দিনে বুকে হিমের হাওয়া, হেমন্তের হাত। দরজায় জানালায় অবিরাম প্রেমের আঘাত। আমি এসেছি, আমি শুধু তোমারই জন্য। সেই অনুষ্ঠানটি